চিত্রকূট, চিত্রকূটের পাহাড়। একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে, সেইখানে মোর খেলা যত শুকনো পাড়া ঘাসে। আর ছিল এক ছাইয়ের গাদা মস্ত ঢেবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেম কত, কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি। তারই তলায় পুঁতেছিলেম একটি তেঁতুল বিচি। জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে, সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে। চারদিকে তার বেড়া দিলুম কেরোসিনের টিনে, সকাল বিকেল জল দিয়েছি দিনের পরে দিনে। জলখাবারের অংশ আমার এনে দিতেম তাকে, যদিও তার অনেকখানি লুকিয়ে খেত কাকে। দুধ যা বাকি থাকতো দিতেম, জানতো না কেউ সে তো, পিঁপড়ে কিছু খেত তাহার গাছ কিছু বা খেত। চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সে পেতে, মাথায় আমার সমান হলো দুই বছর না যেতে। কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছে মিছি, একটি মাত্র গাছ সে আমার ওইটুকু সেই কোন, চিত্রকূটের পাহাড় তলায় সেই হলো মোর বোন। কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্র মুনি, মাটির পরে দাড়ি গড়ায় কথা কন্যা উনি। রাত্রে যখন শুই বিছানায় শুনতে পেতেম কানে, রাক্ষসেরা পেঁচার মতো চেঁচাত সেইখানে। নয় বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা, ডালে দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা। বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে, কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে। রাত্রে যখন শুই বিছানায় পড়ে আমার মনে, সেই তেঁতুলের গাছটি আমার আস্তাকুড়ের কোণে, আর সেখানে নেই তপবন বয়না সুরধ্বনি, অনেক দূরে চলে গেছে অষ্টাবক্রমণি।